আজ আমরা একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে ডিসকাশন করব। ডিসকাশনের আজকে আমাদের বিষয় হলো বাচ্চাকে আমরা সিরাপ খাওয়াবো না ইনহেলার অথবা নেবুলাইজেশন দেব। তো সিরাপ খাওয়ানো এবং ইনহেলার বা নেবুলাইজেশন দেওয়া কাশির জন্য এই দুটোর মধ্যে বেসিক ডিফারেন্স কী, কেন দেওয়ার দরকার, সেগুলো আমরা একটু জেনে নেব। বেসিক্যালি বাচ্চার যখন কাশি হচ্ছে, হুইজিং হচ্ছে, অর্থাৎ বুকের মধ্যে সাঁই সাঁই শব্দ হচ্ছে, তখন বাচ্চার ব্রঙ্কোস্প্যাজম হচ্ছে। ব্রঙ্কোস্প্যাজম বলতে আমাদের যে ফুসফুসের ভিতরে ছোট ছোট শ্বাসনালীগুলো থাকে সেগুলোর মধ্যে স্প্যাজম অর্থাৎ ছোট হয়ে আসা হয়। সেগুলো অ্যালার্জির জন্য, ইনফেকশানের জন্য সেগুলো ছোট হয়ে আসে। তো এইটাকে রিভার্স করতে হবে বাচ্চার কাশিটা কমানোর জন্য। তার জন্য আমাদের কাছে দুটো উপায়, দুটো রাস্তা। এক, আমরা ডাইরেক্টলি ওষুধটা দিতে পারি। দুই, আমরা ওষুধটা খাওয়ার মাধ্যমে দিতে পারি। আমি প্রথমে দেখে নেওয়া যাক সিরাপ দিলে কি হচ্ছে। সিরাপ দিলে যেটা হচ্ছে, ওষুধ প্রথমে পেটে গেল, পেট থেকে কিছু অংশ মাথায় গেল, হাতে গেল, বুকে গেল, পেটে গেল, অনেক জায়গায় গেল। কিছু অংশ বুকে গেল, সেগুলো আমাদের ব্রঙ্কোস্প্যাজমটা রিলিভ করলো। অনেক আনওয়ান্টেড জায়গায় যেখানে আমাদের দরকার নেই সেখানেও কিন্তু যাচ্ছে, যেমন মাথায় যাচ্ছে, যেমন আমাদের নার্ভাস সিস্টেমে এফেক্ট করছে। সেজন্য দেখা যায় যে অনেক সময় কাশির ওষুধ খাওয়ার পর বাচ্চাদের ট্রেমার, বাচ্চা কাঁপছে, এই ধরনের সমস্যা হচ্ছে। এবং আমাদের যে ওষুধ লাগছে তার যে ডোজিং, সেগুলোও কিন্তু অনেকটা বেশি। কারণ স্বাভাবিক, আমি পেটে খাচ্ছি, সেখান থেকে কিছুটা অংশ আমার বুকে পৌঁছাবে, সেটার জন্য আমাকে একটু বেশি অ্যামাউন্টই দিতে হবে সব জায়গায় ডিভাইড হওয়ার জন্য। কারণ রক্তকে তো আমি বলে দিচ্ছি না এটা শুধু আমার বুকেই যাবে, রক্ত আমার সব জায়গাতেই নিয়ে যাবে। তো স্ট্যান্ডার্ড যে সমস্ত কাশির সিরাপ থাকে তাতে লেভোসালবুটামল ছোটোদের জুনিয়র সিরাপগুলোতে 0.5 মিলিগ্রাম এবং বড়দের সিরাপগুলোতে 1 মিলিগ্রাম থাকে। কিন্তু এবার আসি আমরা এমডিআই অর্থাৎ মিটার ডোজ ইনহেলার, আপনারা যেটা পাম্প বলে পরিচিত আপনাদের কাছে, সেটার কথায় এবং নেবুলাইজেশনের কথায়। এই দুটোর মাঝখানে ডিফারেন্সও আজকে আমরা বলবো। তো এমডিআইতে কি হচ্ছে, এমডিআইতে ব্যাপারটা আমরা অনেক কম ডোজে একটা ড্রাগ, ওষুধ যেখানে দরকার সেখানে রীতিমতো কম সাইড এফেক্ট দিয়ে আমরা পৌঁছাতে পারছি। যে সমস্ত এমডিআইগুলো আমাদের ইউজ করা হয় তাদের মধ্যে যে লেভোসালবুটামলের কনসেন্ট্রেশন থাকে সেগুলো 50 মাইক্রোগ্রাম থাকে। মাইক্রোগ্রাম অর্থাৎ মিলিগ্রামের 1000 ভাগের 1 ভাগ। তাহলে বুঝতেই পারছেন, যেখানে আমরা 0.5 বা 1 মিলিগ্রাম ইউজ করছিলাম তার জায়গায় আমাদের 50 মাইক্রোগ্রাম ইউজ করতে হচ্ছে একটা নির্দিষ্ট জায়গায় একটা নির্দিষ্ট ড্রাগকে পৌঁছে দেওয়ার জন্য, অর্থাৎ অনেক কম ডোজিং। এবং এটা আমার মাথায় যাচ্ছে না, আমার শরীরের বিভিন্ন জায়গায় যাচ্ছে না, যাচ্ছে যেখানে যেখানে দরকার। তো এবার আমরা ব্যাপারটা নিয়ে আরও বেশি সচেতন হওয়া দরকার। বাবা মায়েদের মধ্যে ভুল ধারণা আছে যে মিটার ডোজ ইনহেলার মানে এমডিআই বা পাম্প ব্যবহার করব ছোট বাচ্চার, এতে অনেক সাইড এফেক্ট আছে, দিলে একবার দিলে অনেকবার নিতে হবে। আমার কথা, বাচ্চার তো সর্দি কাশি হয়, সবসময় হয়, তার জন্য তো আপনার সর্দি কাশি সিরাপ খাওয়ান। তো সেটাই আপনি বেশি বেশি ডোজে খাওয়াচ্ছেন, একটা ওষুধ বেশি বেশি ডোজে খাওয়াচ্ছেন। তার পরিবর্তে আপনি যদি প্রত্যেকবার সর্দি কাশিতে এই পাম্পটা, এই এমডিআইটা অনেক কম ডোজে দেন, তাতে আমাদের আপত্তি কোথায় থাকতে পারে? সর্দি কাশি হচ্ছে, সেইটার জন্য বেটার মোড অফ ট্রিটমেন্ট, কাশি হচ্ছে, ব্রঙ্কোস্প্যাজম হচ্ছে, বেটার মোড অফ ট্রিটমেন্ট কিন্তু ইনহেলার। আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে নেবুলাইজেশন, ইনহেলার এই দুটোর মধ্যে ডিফারেন্স কোথায়, কোনটা বেশি দরকারি, কোনটা বেশি সাশ্রয়ী এবং কোনটা বেশি ইউজফুল।